পাগলের মতো হয়ে যাবো, ঠিক না? গাজী ফরিদে বলে যদি দয়াল নবীর দিদারে মিলে আমি কদম তোরা চুপ খাবো রে, আমি কদম তোরে চুপ খাবো, নূর নবীজি নূরে পায়, নূরে পায়। কত আশিক চোখের জলে প্রেম খেলা খেলায় রে, কত আশিক চোখের জলে প্রেম খেলা খেলায়। নবীর আশিক তোরা জবান রে, নবীর আশিক তোমাকে গেছে গেছে বুক ভাষায়, বুক ভাষায়। কত আশিক চোখের জলে প্রেম খেলা খেলায় রে, কত আশিক চোখের জলে প্রেম খেলা খেলায়। জোরে জোরে কান আল্লাহু আকবার। অনেক কথা ঘুরিয়ে ফিরে আমরা সেই মুজাদ্দেদ আরফে সানি রাহমাতুল্লাহ আলাইহির কাছে চলে যাব। মনে আছে নাকি ওই বেটারে ওইখানে পালাইয়া চলে আসছে? আমরা সময় হয়ে গেছে মনে হয় আমাদের, আসলে ওয়াজ শুরু না করতে সময় শেষ হয়ে যায়। এবার আপনাদের জন্য কিছু টিপস মূলক আলোচনা করব সামান্য সময়। এক হিসাবে ধরতে পারেন আপনাদেরকে একটু দোয়াই করব। কি করবো? মুসল্লিদের কি মানুষ দোয়াই করতে পারে না, সমস্যা কেন? এই যে ওয়াজ শুরু হয়েছে এখন মাত্র আসছে, মানে ওয়াজ শেষ হয়েছে আপনারা মাত্র আসছে, প্রথম থেকে থাকলে শুনতে পারতেন না? শুনতে পারতেন? হাদিস শরীফের মধ্যে আসছে, কি আসছে? যখন খুতবা শুরু হয়, ভালো করে মনোযোগ দেন, যখন খুতবা শুরু হয় তখন যেই ব্যক্তি খতিবের, যিনি খুতবা দিবে, ইমামের যত কাছে থাকবে সে জান্নাতের তত কাছে থাকবে। যেই ব্যক্তি ইমাম সাহেব থেকে যত দূরে থাকবে সে জান্নাত থেকে তত দূরে থাকবে। তার মানে জান্নাতে যাবেন, ভয় পাই না, নামাজিরাই জান্নাতে যাবে। জান্নাত কার জন্য? নামাজিদের জন্য। জান্নাত ইমানদারদের জন্য না, জান্নাত নবী প্রেমিকদের, ওলি প্রেমিকদের জন্য। জান্নাতে যাবেন, তবে জান্নাত থেকে অনেক দূরে থাকবেন, মানে জান্নাতের মূল ইয়া থেকে অনেক দূরে থাকবেন আপনারা। কিন্তু যে ব্যক্তি যত ইমাম যে খুতবা দিবে তার কাছে থাকবে, ঠিক বেহেশতের তত কাছে আপনারা থাকতে পারবেন। আরেকটা কথা, ওই আগে যাইলে বাগে খায়, পিছে যাইলে টাকা পায়, কেউ স্বর্ণ পায়, মানে পাও না, ঠিক আছে। আপনারা এই জন্য আগে আসেন না, আগে যাইলে কি খাইব? আগে খাবে, এই জন্য সবার পরে আসে। কিন্তু যখন আমি সালাম দিয়ে ফেলি তখন আগে যাওয়ার কথা এটা আর মনে থাকে না, তখন আগে যাইলে টাকা পায়, পিছে যাইলে বাগে খায়। 6 টাকা সুন্নাত না হইয়া দৌড় মারবেন না, হ্যাঁ? সুন্নাত মক্কা না, যে দৌড়ে মারবেন ঠিক হয়। এবার বুঝে না, অনেক পাবলিক আছে আসে সবাই শেষে, দেখতে এটা সবাই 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 সামনে আসে। আসলে আবার আপনারা যারা সামনে আছেন তারা কিন্তু ভয় পায় না, আমাদের কাছে ভয় পায়। পিছনে আছে এরা, পিছনে আসা পরে সামনে চলে আসে, আপনারা তো সবাই আগেই আসে। হাদিস শরীফের মধ্যে আসছে, কি আসছে শুনে নেন। যে ব্যক্তি সবার পরে এসে পাক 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 করে সামনে গেল, সে যেন জাহান্নামে যাওয়ার জন্য একটা পোল নির্মাণ করলো। পোল মানে বুঝেননি? একটা ব্রিজ বানাইয়া দিল। কি ব্রিজ? সমস্ত জাহান্নামী আপনার গাড়ির মধ্যে পাড়া দিয়ে দিয়ে জাহান্নামে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, যারা পিছনে পাড়া দিয়ে দিয়ে একদম সামনের কাতারে আসে না, কিছু আপনি চলে আসে সামনের কাতারে একদম। হাদিস শরীফের মধ্যে আসছে এদের গাড়ি পাড়া দিয়া দোজখীরা দোজখে যাবে, অর্থাৎ তারা হইলে জাহান্নামের পোল। বাবারা, এই জন্য আপনারা কি পরে আসবেন নাকি আগে আসবেন? হাত তুলে করবেন। সবাই আগে আগে আসবেন। আগে আগে আসলে প্রেম শুনবেন, নবীর শান শুনবেন, কোরআন হাদিসের আলোচনা শুনবেন। এরপরে খুতবার কিছু আলোচনা ছিল, আসলে আমি কি বললাম সময়ে কুলায় না, আপনারাও আছেন পরে। খুতবার কিছু কথা ছিল, এই যে আপনারা খুতবা আমি প্রায় সময় দেখি, খুতবার সময় কেউ যদি দুই একটা কথা বলেন খুতবা চলাকালীন,
আল্লাহ নবী বলছে সে জান্নাত থেকে সম্পূর্ণ সে বহিষ্কৃত হয়ে গেল এবং জাহান্নামে তার জায়গাটা বানিয়ে দিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুতবার সময় কথা বলা হারাম। কি নামাজের মধ্যে কথা বলা যেমন হারাম, তেমনি খুতবার সময় কথা বলা হারাম। মানুষ শরীয়ত ফতোয়ার কিতাবের কথা, আমার কথা না। খুতবার সময় কথা বলা হারাম, এক নাম্বার। দুই নম্বর, খুতবার কিছু আদব আছে। খুতবার আদব হলো বসে আমরা যেভাবে নামাজ পড়ি, প্রথম খুতবার সময় নামাজের শুরুতে বসা, মানে বসে যেভাবে নামাজ পড়ি দুই জানু সমান করে এইভাবে বসা প্রথম খুতবার সময়। আজকে করবে তো ইনশাআল্লাহ। দ্বিতীয় খুতবার সময় দুই হাত হাঁটুর মধ্যে এইভাবে দিয়ে বসা অথবা চিৎ করে বসা, দুইটাই আছে দেওয়ায়। অথচ হয়তো দুই হাত এভাবে বাঁধবেন না, প্রথম খুতবার সময় এইভাবে বসে বেঁধে তারপরে বসবেন, এইভাবে বসতে হবে। দ্বিতীয় খুতবার সময় হাঁটুর মধ্যে দিয়ে বসতে হবে। এটাই সুন্নাত, এটাই সুন্নাত নিয়ম। অনেকে জানেন না। আর খুতবার সময় কোনো কথা বলা যাবে না। শুধু তাই না, খুতবার সময় কোনো হাঁটাহাঁটি করা যাবে না। খুতবার সময় এদিক সেদিক তাকানো হারাম। কি কথা বোঝা গেছে? খুতবার সময় এদিক সেদিক তাকানো কি আর আপনি গুনার কাজ না, এটাই হারাম। কথা বলা তো হারাম হয়, হাঁটাহাঁটি করা তো হারাম হয়, ওই দিক সেদিক তাকানো কি হারাম। এখন যখন আপনি ভিতরে আসবেন, দেরিতে আসলে হাঁটাহাঁটি করা লাগে। অনেকে খুতবার সময় আসে, অনেকে ইকামতের সময় আসে। বাবারে একটু আগে আসলে তো আপনি খুতবার সময় আদবের সহিত বসতে পারতেন। বাবা ইনশাআল্লাহ তো আমরা সবাই কথা দিব তো, আমরা ঠিকভাবে আসবো তো। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। আর মহব্বতে বলি না আমিন। কি বাবারা দোকানে কি জায়গা হয় না? জায়গা নাই? আচ্ছা দোতলায় জায়গা যদি না হয়, আচ্ছা ভিতরে জায়গা হলে বসবেন, না হলে দোতলায় চলে যাবেন। তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আলোচনা করেছি সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সবাই বলি আমিন। আলোচনা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পড়া আসছে জায়গা কাবলা জমা